আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক সুস্থ এবং ভালো আছেন। আমিও মোহাম্মদ আরিফ মল্লিক আপনাদের দোয়ায় অনেক সুস্থ এবং ভালো আছি। প্রতিদিনের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ দেখবেন সম্পূর্ণ অত্যাধুনিক একটা মেশিন, যে মেশিনটা আপনারা দিন 1500 থেকে 2000 টাকা ইনকাম করতে পারবেন। এই মেশিনটা ছোটো দেখা গেলেও কাজটা অনেক, এবং কি দেখছেন 8 ইঞ্চির একটা গ্রিন্ডার মেশিন। এছাড়াও আমাদের কাছে আছে ফিট বানানোর মেশিন, যা আপনি হাঁস মুরগি এবং মাছের ফিট তৈরি করতে পারবেন। একটু আগে এসে দেখালে, বক্সের ভিতরে আছে তো, একটু ভালো করে দেখান। দেখছেন যে এটা ফিট বানানো মেশিন। আমাদের কাছে আজকে প্রতিবেদনটা হবে আপনার এই দুইটা মেশিন নিয়ে, একটা ফিট বানানো মেশিন ও আরেক দিকে দেখছেন 8 ইঞ্চি গ্রিন্ডার মেশিন। এটা আপনার ঘন্টায় 180 কেজি থেকে 250 কেজি তেমাত্রিক আপনার ভুট্টা, গম সব কিছু পাউডার করে দিতে পারে, এবং কি হলুদ মরিচও পাশাপাশি আপনি ব্যবসা করতে পারবেন। একটা মেশিন, এটা ম্যাজিক মেশিনের মতো কাজ করে। এবং আমাদের কাছে ফিট প্লেট আছে, যা আপনি হাঁস মুরগি মাছের এবং আপনি গবাদি পশুর ফিট তৈরি করে খাতে পারবেন এই মেশিনটা দিয়ে। আমাদের ফিট তৈরি মেশিন আপনার আছে 3টা মডেলের, 125 মডেল, 160 মডেল এবং 180 মডেলের। 3টা মডেলের ফিট বানানো মেশিন আছে, যা 3 রুলার এবং 2 রুলার এবং 4 রুলার, এই 3টা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ঠিক আছে, তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের এই ম্যাজিক মেশিনের মতো কাজ করে। দেখেন এর নষ্ট হওয়ার তেমন কিছুই নাই, এর 2টা খালি পাথর আছে। পাথরগুলো একটু দর্শকের দেখান, যে 2টা পাথর আছে যা দেখছেন, আর তাছাড়া নষ্ট হওয়ার কিছুই নাই। এই 2টা পাথরে আপনার 3-4 বছর খুব অনায়াসেই চালাতে পারবেন। প্রথমত এক সাইড দিয়ে করবেন, পরবর্তীতে পাথর ঘুরিয়ে ওপর পিঠ আবার লাগাতে পারবেন। একটা ম্যাজিক মেশিনের মতো কাজ করে। এছাড়াও আমাদের কাছে দেখছেন প্রচুর পরিমাণ খড় ও ঘাস কাটার মেশিন আছে। আমাদের কাছে খড় ঘাস কাটা মেশিন, রাইস মিল, ব্লিন্ডার, যাবতীয় এগ্রিকালচার মেশিন আছে। তাহলে আপনার যে বেকারত্ব দূর করতে হলে এখনই একটা 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন নেবেন। এটাতে আপনার হলুদ মরিচ এবং কি ভুট্টা গম সব ক্রাশ করতে পারবেন এই এক মেশিনে। এবং কি মা বোনরা যে শীতের বড়ি খায়, সেই আটাটা ওইটাতে আপনি কুটে একদম পেস্ট করতে পারবেন। তাহলে আর বেশি কথা বাড়াবো না, যাওয়ার আগে একটা কথা বলবো, লিওন মেশিনারি থেকে পণ্য কিনবেন এবং নির্ভাবনায় থাকবেন। দেখতে ফেললেন যে আমরা ভুট্টা অলরেডি ঢেলে ফেললাম। দেখেন ভুট্টাগুলো দেখান একটু ভালো করে, ভুট্টা ঢেলে ফেললাম। একে যদি আপনি ইচ্ছা করেন যে একটা ভুট্টা আমি 2 খণ্ড করবো, তাও করতে পারবেন, এবং কি একদম ক্রাশকে পাউডারও করতে পারবেন। কারণ একটু দূরে একটু দেখান, একে আপনি যত টাইট করবেন সে তো একদম ধুলো ধুলো হবে, এবং কি যত লুজ করবেন দানাদার হবে। এ চালানো কোনো কঠিন না, একটা বাচ্চা মানুষও চালাতে পারবে। আপনি যেভাবে হলুদ পাউডার করবেন, সেটা টাইট দিবেন, একবারে পাউডার হয়ে যাবে। যত লুজ করবেন সে তো দানাদার ছাবা ছাবা হবে। তাহলে বুঝতে পারছেন একদম চালানোর সহজ। তাহলে দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আপনার 6 কেজি ভুট্টা 1 মিনিটও টাইম লাগলো না, একদম ক্রাশ হয়ে চলে গেল। এটা একদম ধুলো ধুলো করতে পারবেন এবং দানাদার ছাপাও করতে পারবেন, সব রকম করতে পারবেন এটা টাইট দিয়ে। তাহলে দেখতে পারলেন যে আমাদের মেশিনটা কি স্পিড। এটা ঘন্টায় আপনার 250 থেকে 300 কেজি তৈরি করতে সক্ষম হয়। আমরা একটু কমই বলে থাকি। তাহলে আপনারা আর দেরি করবেন না, স্ক্রিনে থাকা নাম্বারে আপনার যেগুলো মেশিন লাগলে অবশ্যই আপনি ব্লক দিতে পারবেন। এছাড়াও দেখেন আমাদের কাছে ফিট প্লেট মেশিন আছে,
যা আপনি হাঁস মুরগি এবং বড় ছাগলের সব কিছু ফিড তৈরি করতে পারবেন। তাহলে আজকের প্রতিবেদনটা এখানেই শেষ করছি। সবাইকে সুস্থ কামনা করে এখানেই বিদায় জানাচ্ছি। তারপর দেখেন আমাদের কাছে প্রচুর পরিমাণে খড় ঘাস কাটা মেশিন আছে। তাহলে যে কোনো মেশিন লাগলে এখনই স্ক্রিনে থাকা নাম্বারে আপনি দ্রুত ফোন দিয়ে আপনার মূল্যবান মেশিনকে বেছে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ। এবার আপনাদের দেখাবো যে আমাদের মালটা কি পারলে সারা বাংলাদেশ ডেলিভারি হয়। আজ বিস্তারিত দেখতে হলে পুরো ভিডিওটা দেখা লাগবে। দেখেন, প্রথমত আমাদের ভ্যানে উঠানো হচ্ছে মালগুলো। সারাদিন যেগুলো অর্ডার হয় এই পালে আমাদের ভ্যানে করে প্রথমত উঠাইয়ে তারপরে আমরা সুন্দরবন, জননী, এসে পরিবহন বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিই। তা দেখছেন যে আমাদের মেশিনগুলো খুব সুন্দর করে প্যাকেটিং করা হয়েছে। সব প্রসেসিং শেষ, এবার ভেঙে তুললাম। ভেঙে তোলার পরে সুন্দর করে এটা নিচে খোপে কাগজ দিবে, দিয়ে সুন্দর করে দেখেন তৈরিতে বাঁধতেছে। বাঁধা হয়ে গেলে এবার চলে যাবে এই মেশিনগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। এই মেশিনগুলো আমাদের লাস্ট ট্রিপ যাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে রাত হয়ে গেছে। তাই এই মেশিনগুলোই আর আমাদের ডেলিভারি করা বাকি ছিল। তাহলে দেখতে থাকুন আমাদের ভিডিওটা। এখনই চলে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে। তাহলে বাকি কথা হবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যাওয়ার পরে। তাহলে চলুন চলে যায় সুন্দরবনে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের ভ্যানটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে এসে হাজির হয়েছে। এবার মালগুলো ভ্যানের থেকে লাভানোর পরে আমরা মালগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের কাউন্টারে বুকিং করব। বুকিং করা হয়ে গেলে তারপরে আমরা এর উপরে স্টিকার থাকে, সেই স্টিকারগুলো মারা হয়ে গেলে সুন্দরভাবে এটা কাভার ভ্যানের মাধ্যমে সারা বাংলাদেশ 24 থেকে 48 ঘন্টার মধ্যে মালটা ডেলিভারি হয়ে থাকে। তাহলে দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটা। দেখেন অলরেডি ভ্যানের থেকে লাগানোর প্রস্তুতি চলছে। অলরেডি দড়ি কিন্তু খোলা হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন আমাদের মেশিনে গ্রিজ করা থাকে। প্রতি মেশিনে আমরা খড় ও ঘাস কেটে গ্রিজ করে তারপরে ডেলিভারি দিই খুব সুন্দরভাবে। দেখেন উপরে বস্তা দিয়ে দিই, আমরা কিন্তু কোনো কাগজ দিই না। উপরে কি সুন্দরভাবে বস্তা দিয়ে প্যাকেটিং করা হয়। তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের অলরেডি ভ্যানের থেকে একটি মাল লেবে গেল, এবার দ্বিতীয় নম্বর মালটি লাভবে। এজন্য প্রস্তুতি চলছে, কারণ এটা তো অনেক ভারী, এই কারণে একটু দেরি হচ্ছে। এবং এর মধ্যে আমাদের বুকিংটা করা শেষ, বুকিং করা হয়ে গেছে। এবার মেশিনের পারে স্টিকার মারা হচ্ছে। স্টিকার মারা হয়ে গেলে আমাকে অলরেডি দায়িত্ব শেষ, আমরা চলে আসব আমাদের কোম্পানিতে। অলরেডি দেখেন বুকিংগুলো করা সব শেষ। এবার ম্যানেজার এটার পরে আপনার লিখবে, এটার পর সিরিয়াল নাম্বার লিখে দিলে অলরেডি যে জেলার পণ্য সে জেলায় চলে যাবে। তাই আর বেশি কথা বাড়াচ্ছি না, সবার কাছে একটাই কথা বলতে চাচ্ছি, লিওন মেশিনারিতে পণ্য কিনবেন এবং নির্ভাবনায় থাকবেন। ধন্যবাদ।